হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখাবো আপনি আপনার মোবাইল ফোনে কিভাবে রিংটোন সেট করবেন, অর্থাৎ আপনি আপনার মোবাইল ফোনের রিংটোনটা কিভাবে পরিবর্তন করবেন। আমি আপনাদেরকে দুইটা স্টেপ দেখাবো। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে দুইটা মাধ্যম দেখাবো। প্রথম মাধ্যমে আপনারা পরিবর্তন করতে পারবেন, হয়তো আপনাদের ভালো নাও লাগতে পারে। তো প্রথমে আপনাদেরকে যা করতে হবে, আপনি আপনার মোবাইল ফোনের সেটিংসে চলে আসবেন। তো উপর থেকে আমি আমার মোবাইল ফোনের সেটিংসে চলে যাব। এখানে আসার পর আপনারা একটা অপশন পাবেন, সেটা হচ্ছে সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন। এখানে ক্লিক করবেন, সাউন্ডস অ্যান্ড ভাইব্রেশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন এখানে অনেকগুলো অপশন আছে, রিংটোন, নোটিফিকেশন সাউন্ড, সিস্টেম সাউন্ড, ভলিউম। তো আপনারা এখান থেকে এগুলো কিন্তু সেট করতে পারবেন। তো যেহেতু আমরা মোবাইল ফোনের রিংটোন সেট করব, তার জন্য আমরা এখানে ক্লিক করতে হবে রিংটোনে ক্লিক করবেন। তো এখানে আপনার অনেকগুলো রিংটোন পেয়ে যাবেন, এক এক মোবাইলে এক এক রকম রিংটোন আছে। তো যেহেতু আমার ফোন হচ্ছে স্যামসাং, তো আমার মোবাইল ফোনের রিংটোন হবে একরকম। তো আমি আপনাদেরকে একটা প্লে করে দেখাচ্ছি এখান থেকে। তো আপনারা চাইলে কিন্তু এখান থেকে চুজ করে আপনারা আপনাদের মতো করে পছন্দ করে রিংটোনটা সেট করতে পারেন, কোনো সমস্যা নাই। তারপর দ্বিতীয় নাম্বার স্টেপ হচ্ছে, আপনারা যদি আপনাদের মোবাইল ফোনে কোনো গান অথবা সং কোথাও থেকে ডাউনলোড করে আনার পর রিংটোনটা সেট করতে চান, তাহলে আপনাদেরকে কি করতে হবে? আপনারা সর্বপ্রথম আপনাদের ফোনে একটা অ্যাপস ডাউনলোড করতে হবে, সেটা হচ্ছে প্লেট। এই প্লেট অ্যাপসটা থাকতে হবে আপনার মোবাইল ফোনে, এই প্লেট অ্যাপটা থাকতে হবে। আর যদি না থাকে তাহলে আপনারা অবশ্যই প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন প্লেট, তারপরে এই অ্যাপসটা চলে আসবে। অ্যাপসটা আসার পরে আপনারা অ্যাপসটাকে ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনারা কি করবেন, আপনারা ইউটিউবে চলে যাবেন। ইউটিউব থেকে একটা গান ডাউনলোড করে নেবেন। আপনারা আপনাদের মতো করে পছন্দ করে একটা গান ডাউনলোড করে নেবেন। SONG সং ডাউনলোড করার পরে আপনারা কি করবেন, আপনারা চলে যাবেন আপনাদের ওই অ্যাপসটা যে ডাউনলোড করছিলেন ওই অ্যাপসে আপনারা চলে যাবেন। তো আপনারা দেখতে পারতেছেন আমি কিন্তু অ্যাপসে চলে আসলাম। এখানে আসার পর আপনারা এই নিচে দেখবেন একটা মিউজিক অপশন আছে, এই মিউজিকের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে ইউটিউব থেকে গানটাকে ডাউনলোড করছিলেন ওই গানটা কিন্তু এখানে চলে আসবে। তো মনে করেন আমি আগে থেকে আমার ফোনে এই গানগুলো আমি ডাউনলোড করে রাখছিলাম। তো আমি আপনাদেরকে একটা দেখাচ্ছি, আমার মোবাইল ফোনে রিংটোন সেট করে এখান থেকে সেট করতেছি। আপনারা দেখুন, মনে করেন আমি এই গানটাকে সেট করব। তো এই গানের উপর আমি ক্লিক করলাম, এটাকে আমি সেট করব। তারপর আপনারা কি করবেন, এই যে থ্রি ডট মেনু আছে এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর আপনারা নিচের দিকে আসবেন। আসার পর আপনারা দেখতে পাচ্ছেন সেট অ্যাজ রিংটোন, এই যে সেট অ্যাজ রিংটোন, এখানে ক্লিক করলে কিন্তু এই গানটা আপনার 30 সেকেন্ডের জন্য আপনার রিংটোনটা সেট হয়ে যাবে। 30 সেকেন্ড কেটে আপনার রিংটোনটা সেট হয়ে যাবে। তো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনারা দেখতে পারতেছেন ফোন রিংটোন, অ্যালার্ম রিংটোন এবং নোটিফিকেশন রিংটোন। তো আমরা যেহেতু ফোন রিংটোন করব, তার জন্য আমরা ফোনে ক্লিক করব। তো আমার মোবাইল ফোনে কিন্তু রিংটোনটা সেট হয়ে গেল। আর যদি এখানে কোনো কিছু পারমিশন চাই, আপনারা পারমিশন দিয়ে দিবেন। এই যে আমি এই অ্যাপসটাকে পারমিশন দিয়ে দিলাম। তো প্রিয় বন্ধুরা, সম্পূর্ণভাবে আমি আমার মোবাইল ফোনে একটা রিংটোন সেট করে ফেললাম আমি আপনাদের সামনে। তো এই ভিডিওটা দেখে যদি আপনাদের উপকারে আসে, আপনার উপকার হয়, তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার এই ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।